হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা এই ব্লুটুথ হেডফোনটিকে ঠিক করা শিখবো। এই ব্লুটুথ হেডফোনের পাওয়ার সুইচে টিপ দিলে পাওয়ার সুইচ অন হয় না, আর এটিকে চার্জে দিলে চার্জিং ইন্ডিকেটার এলইডিটিও চলে না। এই হেডফোনটিকে আমার খোলা হয়ে গেছে, এখানে অনেক ময়লা জমে আছে। এখান থেকে আমি ব্যাটারি আর স্পিকারটিকে আলাদা করে নিব। ব্যাটারি আর স্পিকারটি আমার আলাদা করা হয়ে গেছে। এখন আমি এই সার্কিটটিকে একটু ওয়াশ করে নিব, এখানে অনেক ময়লা জমে আছে। এই সার্কিটটিকে ভালোভাবে ওয়াশ করে তারপর সোল্ডারিং আয়রন দিয়ে হিট দিব। এখানে আমার ব্যাটারি আর স্পিকার দুটোটি আমার চেক করা হয়েছে, দুটোটি ভালো আছে। শুধুমাত্র আমার এই সার্কিটের সমস্যা আছে। এই সার্কিটটিকে আমার হিট দেওয়া হয়ে গেছে, এখন আমার ওয়াশ করা হয়ে গেছে। এখন আমি স্পিকার আর ব্যাটারিটিকে লাগিয়ে তারপরে এই সার্কিটটিকে অন করব। অন করার পর যদি এই সার্কিটটি না চলে তো আর কিছু করার নেই, আমাদের এই সার্কিটটিকে চেঞ্জ করতে হবে। আমি ব্যাটারি আর স্পিকার দুটোটি আমি চেক করে নিয়েছিলাম, ব্যাটারি আর স্পিকার দুটোটি ভালো আছে। শুধুমাত্র আমার এই সার্কিটেরই সমস্যা আছে। সব কয়টি কানেকশন করা হয়ে গেছে, এখন এটিকে অন করব। এটি অনও হচ্ছে না, আবার এটিতে চার্জারের লাইন লেগেছে, এটির ইন্ডিকেটার এলইডিও চলে না। এই সার্কিটটি নষ্ট।